सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। AI पावर्ड पर्सनल म्यूजिक टीचर फ्रॉम सारेगामा। নববধূ এলেন বটে চেপের উপর পালকি, ঘরে কিন্তু নাই ঠিকানা, খাবেন তিনি কাল কি। মেয়ের বাপের রক্ত শুষে
বাজলো বটে বাদ্য, ঘরে কিন্তু নাই করে হায় পেটে দেবার খাদ্য। খাবেন কি তা ঠিক না হতেই এলেন একটি পুত্র, সফল হলো সংস্কৃতের অসাধারণ সূত্র। ব্যাকরণের চাঁচা গলায় বাজল ঠনন ঠং, বিপূর্বক বহ ধাতু তার উত্তর ঘং। প্রথম যখন এলেন বধূ, দেহ ভরা লজ্জা, আলতা পরা পা দুখানি, রাঙা রাঙা সজ্জা। চুপি চুপি বলেন কথা, মাথায় আছে ঘোমটা, সার করেছেন লাজের চোটে আধার ঘরের কোনটা। দুদিন পরে কিন্তু যখন বাহির হলো অগ্নি, বললেন হেঁকে, ভাগাও পিতা মাতা ভ্রাতা ভগ্নী। ব্যাকরণের চাঁচা গলায় বাজল ঠনন ঠং, বিপূর্বক বহ ধাতু তার উত্তর ঘং। স্বামী মশাই লেখাপড়া শিখেছিলেন উচ্চ, পুচ্ছ পরে ছিল তাহার উপাধির গুচ্ছ। বধূ গেলে বাপের বাড়ি বিরহেতে সদ্য, লিখে ফেললেন চিঠি একটা মস্ত বড় পদ্য। কিন্তু তাহার আঁকা বাঁকা ऐसा এলো উত্তর, রাগের চোটে স্বামী মশাই বলে উঠলেন ধুত্তর। ব্যাকরণের চাঁচা গলায় বাজল ঠনন ঠং, বিপূর্বক বহ ধাতু তার উত্তর ঘং। এমনি করে সুখে দুঃখে গেল কয়েক বর্ষ। স্বামীর হলো ম্যালেরিয়া, যক্ষা, কাশ ও অর্শ। ক্রমাগত প্রসব করে বধূ হলেন রুগ্ন, দেহলতা হয়ে গেল কাঠির মতো শুকনো। হঠাৎ একদিন মরেও গেলেন, ছেড়ে এ ঘর কন্যা। ঘটক মশাই নতুন করে দিলেন দোরে ধর্না। ব্যাকরণের চাঁচা গলায় বাজল ঠনন ঠং, বিপূর্বক বহ ধাতু তার উত্তর ঘং। যদি ভাবো এ তো খেলা নয়, ভুল সে তো শুরুতেই। যদি ভাবো এ তো খেলা নয়, ভুল সে তো না ফুটিতে ফুল যদি ঝরে যায়, আদুক শ্রাবণে ফাগুনে।
যদি দেখো হাওয়া কথা বলে, কে জানে সে কার অভিমান, না জ্বলিতে দীপ যদি নিভে যায়, শুরুতেই যদি দেখো নীর ভেঙে দিতে, যদি দেখো নীর ভেঙে দিতে, আকাশে ওঠে ঝড়, মনে করো কোনো বালু চরে তুমি বেঁধেছিলে খেলাঘর। সমর সেন। একমাত্র তোমাকে সত্য বলে মানি। একমাত্র তোমাকে সত্য বলে মানি। দারুণ গ্রীষ্মে অভিপ্সা ব্যাকুল মন তোমার আদেশে শহরে দিগ্বিজয়ে ঘরে, তোমার আদেশে সন্ন্যাসী সাধনা সঙ্গীন দিনগুলি যুবতী সংকুল আসরে সান্ধ্য সঙ্গীতে সংহত। প্রভু, পৃথিবীতে তোমা লীল অবিরাম, অ্যাসেম্বলি হলে বিরহ ছলে মিলন আনো, প্রবীণ কবির মুখে আবার আনো স্বদেশী গান। রাত্রি দূষিত রক্তে বিকলাঙ্গ দিনের প্রসবে আমাদের তন্দ্রা ভাঙে, তারপর আকাশ ভারী হয়ে ওঠে বিরস কাজের সুরে, কতদিনে ক্লান্তিতে কলের বাঁশি বাজে, পিছনের সমস্তক্ষণ ক্ষিপ্রগতি বাঁশের শব্দ। পৃথিবীর কবিতা শেষ নেই, দিনের ভাটার শেষে গলিত অন্ধকারে মরা মাঠ ধুধু করে, চরাচরে মরা দিনের ছায়া পড়ে। উদ্দাম নদীতে শেষ খেয়া নেই, শিকারি কীট সোনার ধানে। তাই বঙ্কিম, ব্রহ্ম, যিশু, পরমহংস সময় যখন আসে তখন সকলেই মানি। দুর্গম দিন, নামহীন অশান্তিতে বিচলিত বুদ্ধি, তবু সরল চরম কথাটি এই বলে মানি, ভারী ট্যাঁক ছাড়া কিছুই টেঁকে না, সবার উপরে আমি সত্য, তার উপরে নেই। জন্মদিনে। আবার ফেরাও সহজ শহরে, যেখানে 10টা 5টার পর ক্লান্ত লোকেরা অন্তত নিঃশঙ্ক বাড়ি ফেরে। সূর্যাস্তে সিঁদুর পশ্চিমে ঘরে ঘরে গৃহিণীরা গা ধোয়, আর গা ঢাকা অন্ধকারে ঘর ছেড়া বাবুরা চকিতে বেপারায় ঢোকে। 15 দিন ফেরে না কোনো দিন, আকাশের দিকে তাকাই, আগুনে গোলা যেখানে আপন মনে জ্বলে, ধুলো ওড়ে, ন্যাড়াবট মাথা উঁচু করে দাঁড়িয়ে
গতপত্র ক্লান্ত ভঙ্গিতে। গাছে যৌবন তবি প্রতি বছরে ফেরে, আমরা ক্রমশ ডুবি সখাতে সলিলে। সহজ জীবনের পর মৃত্যু, সে তো বটের উপরে চাঁদের আলো, কিংবা শূন্য পাহাড়ে কুয়াশা। ও ধ্রুপদী শান্তি আমাদের নয়, অনিদ্রা থেকে দুঃস্বপ্নে আমাদের যাত্রায় কাক ডাকে, রোদে পড়া উদ্বিগ্ন মুখের কালো শব্দ। বাংলায় বিহারে গড়মুক্তেশ্বরে বিকলাঙ্গ লাশ কাঁধে লোক চলে গোরস্থানে কিংবা পোড়াবার ঘাটে। মৃত্যু হয়তো মিতালি আনে, ভবলীলা সঙ্গ হলে সবাই সমান, বিহারের হিন্দু আর নোয়াখালীর মুসলমান, নোয়াখালীর হিন্দু আর বিহারের মুসলমান। শুনি না আর সমুদ্রের গান, থেমেছে রক্তের ট্রামবাসের বেতাল স্পন্দন। ভুলে গেছি সাঁওতাল পরগনার লাল মাটি, একতা দিগন্তে দেখা উদ্যত পাহাড়, বাজির আসরে শোনা বসন্ত বাহার। ভুলে গেছি বাগবাজারি রকে আড্ডার মৌতাত, বালিগঞ্জের লপেটা চাল, আর ডালহাউসির আর ক্লাইভ স্ট্রিটে হীরক প্রলাপ, ডকে জাহাজের বিদেশি ডাক। রোম্যান্টিক ব্যাধি আর রূপান্তরিত হয় না কবিতায়। যৌবনে প্রেম শেষ প্রবীণের কামে, বছর 10 পরে যাব কাশীধামে। দুয়ার এঁটে ঘুমিয়ে আছে পাড়া, কেবল শুনি রাতের কড়া নাড়া। অবনী, বাড়ি আছো? বৃষ্টি পড়ে এখানে 12 মাস, এখানে মেঘ গাভীর মতো চড়ে, পরাণ মুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে। অবনী, বাড়ি আছো? আধেকলীন হৃদয়ে দূরগামী, ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি। সহসা শুনি রাতের কড়া নাড়া। অবনী, বাড়ি আছো? দুয়ার এঁটে ঘুমিয়ে আছে পাড়া, কেবল শুনি রাতের কড়া নাড়া। অবনী, বাড়ি আছো? বৃষ্টি পড়ে এখানে 12 মাস, এখানে মেঘ গাভীর মতো চড়ে, পরাণ মুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে। অবনী, বাড়ি আছো? আধেকলীন হৃদয়ে দূরগামী, ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি। সহসা শুনি রাতের কড়া নাড়া। অবনী, বাড়ি আছো?
তেরে পড়তে গেলে লাগে, তেরে ছিঁড়তে গেলে বাজে, এ মনিহার আমায় নাহি সাজে। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী। তুমি থাকো সিন্ধু পারে, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী। তুমি থাকো সিন্ধু পারে, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী। দেখেছি শারদ প্রাতে তোমায়, দেখেছি মাধবী রাতে তোমায়, দেখেছি শারদ প্রাতে তোমায়, দেখেছি মাধবী রাতে তোমায়, দেখেছি হৃদয় মাঝারে তোমায়, দেখেছি হৃদয় মাঝারে, ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী। তুমি থাকো সিন্ধু পারে, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী। সেই যে একদিন এক ছোকরা বাজিকর অমলতাস গাছতলায় জোর গলায় হেঁকে বলেছিল, কার কি হারিয়ে গেছে? এসো এসো, আমাকে বলো, আমি সব খুঁজে দেব, আমি সব খুঁজে দেব। এমন কে আছে যার কখনো কিছু হারায়নি? এমন কে আছে যার কিছু হারাবার দুঃখ নেই? এমন কে আছে যে কিছু ফিরে পাওয়ার স্বপ্ন দেখে না? অনেক মানুষ এসে জড়ো হলো সারা গায়ে রোদ্দুর মেখে। অনেক মানুষ এলো এক চোখে বিশ্বাস, অন্য চোখে অবিশ্বাস নিয়ে। অনেক মানুষ এলো সাঁতার কাটার ভঙ্গিতে দু হাতে পিছুটান সরিয়ে সরিয়ে। সবাই তাকে পলকহীনভাবে দেখে নেয়। সবাই তার অচেনা মুখে একটুও চেনা চিহ্ন আছে কিনা খোঁজে। টুকরো টুকরো রঙিন কাপড় জোড়া দেওয়া, আলখাল্লা পরা, পুরুষ্ট গোফটা নিশ্চয়ই নকল। তার জোড়া ভুরু নরম নবীন তৃণের মতন। তার থুতনিতে মুছে যায়নি কৈশোরের লাবণ্য। চোখ দুটি দুরন্ত ঘোর সওয়ার। তার উত্তোলিত ডান হাতে কিছু নেই, তবু যেন অদৃশ্য জাদুদণ্ড ধরে আছে। কে আগে নিজের কথা জানাবে? সকলের ঠেলাঠেলির মধ্যে কেমন যেন লজ্জা ভাব।
কতই বা বয়স ছেলেটার, তার কাছে কি মন খোলা যায়? তবে হতেও পারে কোনো গুণিনীর বংশধর। যার হারানো বস্তু সবচেয়ে অকিঞ্চিতকর, সেই প্রথম মুখ খুলতে পারে। মাঝবয়সী মুখে মেছে তার স্ত্রীলোকটি বলল, ওগো, আমার একটা কাঁসার রেকাবি ঠাকুরের। তার কথা শেষ হলো না। জাদুকর তার হাতে পাঞ্জার বরাভয় দেখিয়ে বলল, জানি জানি, পাবে, ঠিক পেয়ে যাবে, 3 সত্যি। এরপর ফুটফাট বাজি ফোটার মতন শুরু হয়ে গেল, আমার আংটি, আমার ফাঁদি নথ, আমার জলে ডোবা পেতলের ঘড়া, 3খানা 100 টাকার নোট, মায়ের ছবি। সে যদি নারী হতো তাহলে বলা যেত তার হাসি পূর্ণিমার আলোর মতন। সে পুরুষ, তাই তার হাসি যেন সদ্য ভাঙা নারকলের ভেতরের শুভ্রতা। সেই হাসি দিয়ে সে সবাইকে বলতে লাগলো, পাবে, ঠিক পেয়ে যাবে, 3 সত্যি, 3 সত্যি। অনেকেই আশা করেছিল সে সাই বাবার মতন শূন্যে হাত ঘুরিয়ে তক্ষুনি এনে দেবে বাতাস থেকে হারিয়ে যাওয়া সব কিছু। তবু তার 3 সত্যিতে এমন সরল সত্যের দৃঢ়তা যা মুখের উপর অস্বীকার করা যায় না। শূন্যতার মধ্যেও যেন ফুল ফুটছে, মেঘলা আকাশেও যেমন ঝিকমিক করে তারা। শুধু 2-3 জন দাঁড়িয়ে রইল এক পাশে। তারা কিছুই জানালো না। তাদের যা হারিয়েছে তা জানাবার মতন ভাষা নেই। এ এমনই এক নিঃস্বতা যে বস্তু বিশ্বের অন্য কিছুই তাদের মনে পড়ে না। তাদের নতচক্ষু, মনে মনে কাঁদছে বোধহয়। কেউ অন্যদের দিকে তাকাচ্ছে না। পাশাপাশি দাঁড়িয়েও তারা একলা। তাদের প্রত্যেকের হারাবার বেদনার নিজস্ব তীব্রতা এক নয়। তাদের কান্নাও আলাদা। বাজিকরটি আর সবাইকে ফিরিয়ে দিয়েছে দৃষ্টি। প্রত্যেককে দিয়েছে 3 সত্যি। এই ছোট দলটির দিকে সে চেয়ে রইল একটুক্ষণ। এদের কোনো দাবি নেই, এদের কান্নাও সে শুনতে পায়নি। তবু বুঝতে তার দেরি হলো না। তার মুখের হাসি অন্ধকার হয়ে গেল। নেমে এলো ডান হাত। আর সে 3 সত্যি বলতে পারল না। বিকেল ফুরিয়ে গেছে, রাত্রি আসছে অন্য দেশ থেকে। মানুষেরা ঘরে ফিরবে। গোধূলিতে শোনা যাবে যাই যাই মৃদু ফিসফিসানি। অনেকেই চায়, তবু এ ছোকরাটি কারুর বাড়িতে আশ্রয় নেবে না। কোনো গৃহস্থের বাড়ি শয্যা পাতা তার নাকি গুরুর নিষেধ। সে অন্ন নেবে না, ফলমূল নেবে না, কোনো দক্ষিণাও চাই না। তবু কেন সে মানুষের হারিয়ে যাওয়া সব কিছু উদ্ধার করতে এসেছে? মন্ত্রতন্ত্রও কিছু শোনায়নি। কোন সাহসে 3 সত্যি উচ্চারণ করলো এতবার? যে কিছুই চায় না, সে কেন মানুষকে কিছু দেবে? এ কোন আজব প্রাণী? সে কি এই পৃথিবীর নয়? তার খিদে তেষ্টাও নেই। সে শুয়ে থাকবে আকাশের নিচে। সে কোথা থেকে কেনই বা এলো কেউ কিছুই বুঝল না। এবং পরদিন সকালে সে অদৃশ্য হয়ে গেল। তবে কি সত্যি অলীক? দৈবী মায়া? সেরকমই ভাবতে ইচ্ছে করে। সে কি শত শত শতাব্দীর এক পথিক? হঠাৎ গাছতলায় এসে দাঁড়ায়। 2-1 দিনের মধ্যেই কেউ পুকুর ঘাটে ফিরে পেল রেকাবি। কারো মায়ের ছবি উদ্ধার হলো ইঁদুরের গর্ত থেকে। এরকম 2-1টিতেই দিকে দিকে রটে গেল 3 সত্যির মহিমা। এসব কাকতালীয় বলে বিশ্বাস করতে ইচ্ছে করে না, তার চেয়ে অলৌকিকত্ব অনেক জোর এনে দেয়। আসবে আসবে, এরপর সব কিছুই ফিরে আসবে। অমলতাস গাছটির নিচে স্থাপিত হবে এক অজ্ঞাত দেবতার নামে বেদী। 33 কোটির পরেও আরও একজন। শুধু যে কয়েকজন নিস্তব্ধ ছিল, যারা কিছু চায়নি, যারা পায়নি 3 সত্যির প্রতিশ্রুতি, তারা আর ওই গাছতলায় যায় না। তাদের কান্না থামেনি। এবছর বন্যায় নদী এসে গ্রাস করেছে স্কুল বাড়ি। এবছর তিল চাষ নষ্ট হয়ে গেছে শোঁয়া পোকার উপদ্রবে। এবছর জমিতে জমিতে অনেক রক্ত ঝরেছে। এবছর সদ্য স্তনবতী 2টি মেয়ে হারিয়ে গেছে মালবাজারে। এবছর উদরাময় এসেছে রাক্ষসীর বেশে। তবু মজা পুকুরের পাঁক থেকে একটি শূন্য পেতলের কলসি ভেসে উঠলে
চতুর্দিকে শোনা যায় জয়ধ্বনি। সবাই তো আগেই বলেছিল 3 সত্যি কখনো মিথ্যে হয় না, সেই বাজিকর অবশ্যই ফিরে আসবে। এর মধ্যে যার যার হারিয়েছে সে সবও সে চোখের সামনে এনে দেবে। শুধু যা হারিয়ে যাওয়ার কথা মুখে বলা যায় না, তার সন্ধানেই তো ছুটে বেড়াচ্ছে সেই আলখাল্লা পরা পাতলা ছেলেটা, যে মেয়েটি মুখ বুজে করে যাচ্ছে ঘর সংসারের কাজ। তার ভালোবাসা হারিয়ে গেছে, তাই সে নেভৃতে গোপনে কাঁদে। শিলাবৃষ্টিতে ঝরে যাচ্ছে আমের বোল, তার সব ফুল ঝরে গেছে আগেই। আগুন লাগলো গ্রামের হাটে, তার বুক চেপুড়ে খাক হয়ে গেছে, কেউ জানে না। ভালোবাসা হারিয়ে গেছে, তাই শুকিয়ে যাচ্ছে পৃথিবী। ভালোবাসা হারিয়ে গেছে, তাই চতুর্দিকে এত দুর্গন্ধ, বাতাসে এত তাপ, পাতাল থেকে উঠে আসছে বিষাক্ত কীট। অনেক মানুষ সারা জীবন জানলই না সত্যি সত্যি সে কি হারিয়েছে। তাপ্পে মারা আলখাল্লা পরা ছোকরাটি রাত কাটাচ্ছে এক গাছতলা থেকে অন্য গাছতলায়। এক এক সময় সে নিজেই উছাড়ি পিছাড়ি হয়ে কাঁদে। কোনোদিন কি সে পারবে 3 সত্যি দিয়ে বন্দি করতে ভালোবাসাকে? কতদিন পরে কতদিন পরে একটু বসো, কতদিন পরে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো। কতদিন পরে কতদিন পরে কতদিন পরে আকাশে বৃষ্টি আসুক, গাছেরা উঠুক কেঁপে ঝড়ে, আকাশে বৃষ্টি আসুক, গাছেরা উঠুক কেঁপে ঝড়ে, সেই ঝড় একটু উঠুক তোমার মনের ঘরে। বহুদিন এমন কথা বলার ছুটি পাইনি যেন, কতদিন পরে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো। কতদিন পরে কতদিন পরে আমার ভালোবাসার কোনো জন্ম হয় না, মৃত্যু হয় না, কেননা আমি অন্যরকম ভালোবাসার হীরের গয়না শরীরে নিয়ে জন্মেছিলাম। আমার কেউ নাম রাখেনি 3-4টে ছদ্মনামে। আমার ভ্রমণ মত্ত থামে। আগুন দেখে আলো ভেবেছি, আলোয় আমার হাত পুড়ে যায়। অন্ধকারে মানুষ দেখা সহজ ভেবে ঘূর্ণি মায়ায় অন্ধকারে মিশে থেকেছি। কেউ আমাকে শিরোপা দেয়, কেউ 2 চোখে 1000 ছিছি, তবুও আমার জন্মকবচ ভালোবাসাকে ভালোবেসেছি। আমার কোনো ভয় হয় না, আমার ভালোবাসার কোনো জন্ম হয় না, মৃত্যু হয় না।